Ode to a Nightingale, line by line analysis. My heart aches and a drowsy numbness pains. আমার হৃদয় ব্যথিত এবং এক ধরনের নিস্তেজ অবস্থা আমাকে কষ্ট দেয়। My sense as though of hemlock I had drunk. যেন আমি হেমলক বিষাক্ত গাছ পান করেছি। Or emptied some dull opiate to the drains. 1 minute passed and lithe words had sunk. অথবা আমি যেন কোনো বিষাক্ত মাদক খেয়ে 1 মিনিট আগে লেতে এর ভুলে যাওয়ার নদী দিকে নেমে গেছি। It is not through envy of thy happy lot, but being too happy in thine happiness. এটা তোমার নাইটিঙ্গেল সুখী অবস্থার প্রতি ঈর্ষা থেকে নয়, বরং আমার সুখের মধ্যে নিজেকে অতিরিক্ত সুখী অনুভব করার কারণে। That thou, light-winged dryad of the trees, in some melodious plot of beechen green and shadows numberless. তুমি হে গাছের হালকা ডানাওয়ালা ড্রায়াড পরিশ্রদিস আত্মা, সবুজ গাছপালা ও অসংখ্য ছায়ার ভরা এক সুরেলা জায়গায়। সিঙ্গেস্ট অফ সামার ইন ফুল থ্রোটেড ইজ, তুমি পূর্ণ গলায় গ্রীষ্মকালে গান গাচ্ছ খুব সহজভাবে। এই অংশে কবি বলেন তার হৃদয় ব্যথায় ভরা আর মনে হচ্ছে তিনি বিষ পান করেছেন বা নেশার ঘোরে আছেন। তবে এটা ঈর্ষা থেকে নয়, বরং বুলবুলির গান শুনে তিনি এতে সুখে ডুবে গেছেন যে নিজেই ঘোরে চলে গেছেন। তিনি বুলবুলিকে এক ড্রায়াড পরিশ্রদিস আত্মা বলেন, যে সবুজ গাছপালা আর ছায়াময় পরিবেশে বসে খুব সহজভাবে ও সুন্দরভাবে গ্রীষ্মের গান গাইছে। ও ফর ড্রট অফ ভিনটেজ দ্যাট হ্যাড বিন কুলড এ লং এজ ইন দ্য ডিপ ডেলভ আর্থ। আহ, যদি আমি এক পাত্র পুরনো মদ পেতাম যেটা বহু বছর ধরে মাটির গভীরে ঠান্ডা হয়ে আছে। টেস্টিং অফ ফ্লোরা অ্যান্ড দ্য কান্ট্রি গ্রিন, ড্যান্স অ্যান্ড প্রোভেন্সিয়াল সং অ্যান্ড সানব্রান্ড মার্থ, যার স্বাদে থাকতো ফুলের সুবাস, গ্রামের সবুজ, প্রকৃতির সৌন্দর্য, নিত্য প্রমস অঞ্চলের গান আর রোদে পুড়ে যাওয়া হাসির আনন্দ। ও ফর এ বিকার ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ, ফুল অফ দ্য ট্রু, দ্য ব্লাসফুল হিপোক্রেন। আহ, আমি চাই একটি গরম দক্ষিণী মদ যা সত্যিকার লালচে রঙের হিপোক্রিন কাব্যিক মদ দিয়ে পূর্ণ। উইথ বিডেড বাবলস উইঙ্কিং অ্যাট দ্য ব্রিম অ্যান্ড পার্পল স্ট্রেন্ড মাউথ, যার মুখে ছোট ছোট বুদবুদ চিকচিক করত আর যার কিনারা বেগুনি দাগে রঙিন হতো। দ্যাট আই মাইট ড্রিঙ্ক অ্যান্ড লিভ দ্য ওয়ার্ল্ড আনসিন অ্যান্ড উইথ দি ফেড অ্যাওয়ে ইন্টু দ্য ফরেস্ট ডিম। আমি তা পান করে এই পৃথিবীকে ভুলে যেতে চাই আর তোমার বলিবাগের সঙ্গে মিশে যেতে চাই গভীর বনভূমির মাঝে। এই অংশে কবি বলেন তিনি এমন এক পুরনো সুগন্ধি মদ চাইছেন যা বহু বছর ধরে মাটির নিচে ঠান্ডা হয়ে আছে। সেই মদের মধ্যে থাকবে ফুলের ঘ্রাণ, গ্রামের প্রকৃতির স্বাদ, নৃত্য গান আর খুশির আমেজ। তিনি আরও বলেন তিনি এমন এক মদ খেতে চান যা দক্ষিণ দেশের উষ্ণতা ও কল্পনার ঝর্ণা হিপোক্রিনে এর মতো, যার উপর ফেনা ওঠা বুদবুদ থাকবে আর যার মুখ বেগুনি রঙের রাঙানো থাকবে। এই মদ তিনি পান করতে চান যেন এই পৃথিবীকে ভুলে যেতে পারেন এবং বুলবুলির সঙ্গে এক হয়ে হারিয়ে যেতে পারেন গভীর বনে নিঃশব্দে। ফেড ফার আওয়ে, ডিজলভ অ্যান্ড কোয়াইট ফরগেট, দূরে কোথাও মিলে যেতে চাই, গলে যেতে চাই আর পুরোপুরি ভুলে যেতে চাই সেই সব কষ্টের কথা। হোয়াট দাও অ্যামাং দ্য লিভস হ্যাজ নেভার নোন, যা তুমি বুলবুলি পাখি গাছের পাতার মধ্যে বসে কখনো অনুভব করনি। দ্য ওয়ারিনেস, দ্য নেভার ফিভার অ্যান্ড দ্য ফ্রেট, এই পৃথিবীতে মানুষ ক্লান্ত, জ্বরে ভোগে, চিন্তায় কষ্ট পায়। হিয়ার হোয়ার মেন সিট অ্যান্ড হিয়ার ইচ আদার গ্রোন, এখানে মানুষ বসে থাকে আর একে অন্যের হাহাকার শোনে।
হোয়ার পলসি শেক্স এ ফিউ স্যাড লাস্ট গ্রে হেয়ার, কখনো বুড়ো মানুষের কাঁপা হাত আর কিছু শেষ রূপালি চুল তুলতে থাকে। হোয়ার ইউথ গ্রোস পেল অ্যান্ড স্পেক্টার থিন অ্যান্ড ডাইস, তরুণরা রোগা বিবর্ণ আর ভূতের মতো হয়ে যায়, শেষে মৃত্যুবরণ করে। হোয়ার বাট টু থিঙ্ক ইজ টু বি ফুল অফ সরো, এখানে শুধু ভাবলেই যেন মন বিষণ্ণতায় ভরে যায়। অ্যান্ড লিডেন আই ডেসপায়ার্স, চোখে ভরে ওঠে সীসার মতো ভারী হতাশা। হোয়ার বিউটি ক্যানট কিপ হার লাস্ট্রাস আইস, এখানে সৌন্দর্য তার দীপ্তময় চোখ টিকিয়ে রাখতে পারে না। অর নিউ লাভ পাইন অ্যাট দেম বিয়ন্ড অর টুমোরো, আর নতুন প্রেম ও আগামীকাল পর্যন্ত সেই চোখের জন্য আকুল থাকতে পারে না। এই অংশে কবি বলেন তিনি চাইছেন দূরে কোথাও মিলিয়ে যেতে, যেন সব কষ্ট ভুলে যেতে পারেন। এই কষ্টগুলো সেই পাখি বুলবুলি কখনো জানে না, কারণ সে গাছের পাতায় আড়ালে নিরাপদে থাকে। কবি বলেন মানুষ এই দুনিয়ায় ক্লান্ত, অসুস্থ আর দুঃখে ভোগে। তারা বসে থাকে আর একে অন্যের কষ্টের শব্দ শোনে। বুড়ো মানুষদের দেহ কাঁপে, মাথায় গুটি কয়েক সাদা চুল পড়ে থাকে। তরুণরাও রগা ফ্যাকাশে হয়ে পড়ে এবং দ্রুত মৃত্যুর দিকে এগিয়ে যায়। এখানে শুধু চিন্তা করলেই মন ভরে ওঠে দুঃখে, চোখে জমে ওঠে ভারী হতাশার ছায়া। এমনকি এক দুনিয়া যেখানে সৌন্দর্যও বেশি দিন টেকে না, আর নতুন প্রেমও আগামীকাল পর্যন্ত টিকে, তারপর তা হারিয়ে যায়। অ্যাওয়ে অ্যাওয়ে ফার আই উইল ফ্লাই টু দি, দূরে চলে যাই আমি তোমার বুলবুলির কাছে উড়ে যেতে চাই। নট চ্যারিওটেড বাই ব্যাকাস অ্যান্ড হিজ পার্টস, আমি বাক্কাস মদের দেবতা ও তার চিতাভাগ টানা রথে করে যাচ্ছি না। বাট অন দ্য ভিউলেস উইংস অফ পোয়েজি, বরং যাচ্ছি কাব্যের অদৃশ্য ডানায় ভর করে। দো দ্য ডাল ব্রেন পারপ্লেক্সেস অ্যান্ড রিটার্ডস, যদিও আমার ক্লান্ত মস্তিষ্ক বিভ্রান্ত করে আর গতি বাধা দেয়। অলরেডি উইথ দি টেন্ডার ইজ দ্য নাইট, তবুও আমি যেন ইতিমধ্যেই তোমার সঙ্গে আছি, রাতটা মায়াময় আর কমল। অ্যান্ড হ্যাপলি দ্য কুইন মুন ইজ অন হার থ্রোন, সম্ভবত চাঁদের রানী তার সিংহাসনে বসে আছেন। ক্লাস্টার্ড অ্যারাউন্ড বাই অল হার স্টেয়ারি ফেস, আর তার চারপাশে জড়ো হয়েছে অসংখ্য তার পরীরা। বাট হেয়ার দেয়ার ইজ নো লাইট, কিন্তু এখানে পৃথিবীতে কোনো আলো নেই। সেভ হোয়াট ফ্রম হেভেন ইজ উইথ দ্য ব্রিজেস ব্লোন, শুধু যে আলোটা স্বর্গ থেকে হাওয়ার সঙ্গে ভেসে আসে। থ্রু ভেন্ডুরাস গ্লুমস অ্যান্ড উইন্ডিং মজি ওয়েস, সবুজ ছায়া আর পেঁচানো শ্যাওলা মোড়া পথ দিয়ে। এই অংশে কবি বলেন তিনি বুলবুলির কাছে উড়ে যেতে চান, তবে মদের দেবতার রথে নয়, বরং কাব্যের অদৃশ্য ডানায় ভর করে। যদিও তার মাথা ক্লান্ত আর ধীর, তবুও মনে হয় তিনি এখনও বুলবুলির সঙ্গে আছেন। রাতটা শান্ত, কমল, চাঁদের রানী আকাশে তারার পরিদের মাঝে সিংহাসনে বসে আছেন। কিন্তু পৃথিবীতে কোনো আলো নেই, শুধু একটা স্বর্গীয় আলো যা হাওয়ার সঙ্গে ছায়াময় বন আর শ্যাওলা মোড়া পথে ভেসে আসে। আই ক্যানট সি হোয়াট ফ্লাওয়ার্স অ্যাট মাই ফিট, আই ক্যানট সি হোয়াট ফ্লাওয়ার্স আর অ্যাট মাই ফিট, আমি দেখতে পারছি না আমার পায়ের কাছে কি ফুল আছে। নর হোয়াট সফট ইনসেন্স হ্যাংস আপন দ্য বোস, আর দেখতে পারছি না কোন কমল সুগন্ধি গাছের ডালে ঝুলে আছে। বাট ইন এমব্লামড ডার্কনেস গেজ ইজ সুইট, কিন্তু এই সুগন্ধ ভরা অন্ধকারে আমি প্রতিটি মিষ্টি ঘ্রাণ কল্পনা করি। হোয়ার উইথ দ্য সিজনেবল মান্থ এন্ডো, যেগুলি এই ঋতু অনুযায়ী মাস প্রকৃতিকে উপহার দিয়েছে। দ্য গ্রাস, দ্য থিকেট অ্যান্ড দ্য ফ্রুট ট্রি ওয়াইল্ড, গাছ, ছোপড়ার আর বুনো ফলের গাছে। হোয়াইট হাউথর্ন অ্যান্ড দ্য প্যাস্টরাল ইগল্যান্টাইন, সাদা হথর্ন ফুল আর গ্রামের ধারে জন্মানো